2 এক্সারসাইজ করতে। Hey guys, welcome back to my channel আর আমি স্বাগত, তোমরা দেখছো স্বাগত জার্নি। আজকে আমরা একটা কম্পিটিশন করব যেটা হলো ফুচকা কম্পিটিশন, আর সেখানে আমার সাথে আছে এতগুলো লোক, সবাই ফুচকা কম্পিটিশন করবে। সবাই হাই বলো। আজকে আমাদের নিয়ম হচ্ছে 1 মিনিটের মধ্যে প্লেটের মধ্যে 15টা ফুচকা আছে, যে কমপ্লিট করতে পারবে তার জন্য তো কি প্রাইজ তো আছে, আর যে পারবে না তার জন্য আছে পানিশমেন্ট। তো সেটা দেখা যাক এবারে কে 1 মিনিটে 15টা ফুচকা খেতে পারে, আর যে সব থেকে কম খাবে তার জন্য কাঁচা লঙ্কা। এই সব মধ্যে ফার্স্ট পার্টিসিপেন্ট চলে এসো। ফার্স্ট পার্টিসিপেন্ট, আর এখানটায় আছে 15টা করে ফুচকা, এখানে টক জল আলু, আর এই যে প্রাইজ আর পানিশমেন্ট, এই পানিশমেন্ট। চলো স্টার্ট করো। ওখানে স্টপওয়াচটা দিয়ে দাও। কাঠি করতে হবে আবার এক হাতে, ওতে তো দেরি হবে। হবে হবে হবে, খাও আস্তে আস্তে খাও, হবে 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 হবে। ভালো হচ্ছে। 4টে হলো, খাও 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 খাও। কত সেকেন্ড হলো? 18 সেকেন্ড বাকি। আর 3টা খেতে হবে। আচ্ছা 9 সেকেন্ড। আর 2টো খেতেই হবে। 9 সেকেন্ড বাকি, আর 9 সেকেন্ড। 7 সেকেন্ড, 3 সেকেন্ড। 2 সেকেন্ড হয়ে গেছে। কটা বাকি আছে এখন? 8টা। 8টা বাকি আছে। এখন আমার মা চলে এসছে। দাও টাইমটা দাও। নাও স্টার্ট। চেয়ার আপ করো। হবে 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 হবে। একটা, দুই, তিন, হাততালি। খাও 4। নাও 7টা খেতে হবে, 7টা 8টা খেতে হবে। 10 সেকেন্ড বাকি আছে। 5 খাও আর 2টো খেতে হবে। আস্তে আস্তে খাও না, আমাদের মধ্যে চলে এসছে আমাদের কাকিমা সুদার মা। নাও স্টার্ট। দারুন। 8টা খেতেই হবে। পারবে, 8টা খেয়ে নিতে পারবে, এখন অনেক টাইম। 5 নাও, টাইম আছে। 6 আর দুটো টাইম আছে। 7 এখনো 10 সেকেন্ড আছে। 8 কতক্ষণ টাইম বাকি আছে? তাড়াতাড়ি। আমাদের মধ্যে হাইয়েস্ট 9টা। এখন আমাদের মধ্যে আছে পিসি। নাও টাইমটা স্টার্ট করো। স্টার্ট নাও। হবে 1 পিসি দেখ। হ্যাঁ 12টা হয়ে যাবে। চলো। 3 একটু টক জল না তো টুসি টক জল না থাকে।
4 অনেক টাইম আছে এখন। 10টা খেতে হবে। 7 কতক্ষণ টাইম বাকি আছে? 10 সেকেন্ড। 8 চলো চলো হবে, 10টা হয়ে যাবে। না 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 হয়ে না, যাবে। এটা হবে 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 আস্তে আস্তে। সাবুদাদি জল খেয়ে নিল। ছোট ছোট একটা সত্যি আমাকে একটাও ছোট দেয়নি, আমাকে এই তো ফুল স্পিডে এগোচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে। হবে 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 হবে। খুব ভালো। দুই এই হাসিস না, এখন অনেক বাকি আছে। সবে দুটো তো হ্যাঁ, না সব টাইম অনেক বাকি। টাইম অনেক এখন। 3 এই তো 4টে হয়ে গেছে, তার মানে তুমি পারো, ইউ ক্যান। এই হয়েছে। 3 হয়েছে, এটা 4টে চলছে। এই যে হয়ে গেল যে দেখবো না যে পরে খাবি গালে করে নিয়ে নাও সব। জায়গা নেই ওর ফুল। 4 আর 15 সেকেন্ড। পাঁচটাই হবে না না 5টাতেই বেশি হবে। আর 10 সেকেন্ড। এটা 5 হলো। 5 5 নেক্সট তাড়াতাড়ি তাড়াতাড়ি। 7টা হলে লঙ্কাটা দুজনে ভাগ যোগ করে খাবে, আর না হলে একা খেতে হবে। 6 হ্যাঁ স্টার্ট। আমার বাবা এখন ফুচকা কম্পিটিশন করছে। একটা নাও, তোমাকে 6টা খেতে হবে, মা সবার লাস্ট 5টা। এই একটা মুঠো দেখে দিল। হেসো না হেসো না হেসো না। 2টো। 3টে। এখন অনেক টাইম আছে, অনেক টাইম। খাও খাও। 4টে। আর দুটো। নাচছে টেনশনে শুয়োদা। 5টা। বাবা এখনো 2টো খেয়ে নিতে পারবে, এখনো অনেক টাইম। 6 বেঁচে গেলেন। আরেকটা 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 হবে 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সবাই টেনশনে দম নিচ্ছে, বাবা কি টেনশন। এক্সারসাইজ করছে, এক্সারসাইজ করছে, এক্সারসাইজ করছে। ফার্স্ট হবেই হবে। চারটে দিতে পারে। ও লাভলে নাও 100 টাকা তোমার। স্টার্ট। তো হবে। তুলে দিয়েছে রে একটা, তুলে দে। 3 এই তো হবে। হাততালি হাততালি হাততালি। 4 দারুন দারুন। 5 আচ্ছা, বাদ দিদি। 6 ঠিক আছে, সব কতক্ষণ, 30 সেকেন্ড কতক্ষণ? অনেক বাকি। হয়ে যাবে হয়ে যাবে। 12টা হয়ে যাবে, 12টা হয়ে যাবে। 7 8 কতক্ষণ বাকি? এখন 14 সেকেন্ড। তাড়াতাড়ি হবে হবে হবে। 9 10 আর হবে না। আই টাইম চাই টাইম চাই টাইম চাই টাইম চাই। 1 অনেক হয়ে যাবে। এই ছোট ছোট পড়েছে, হ্যাঁ। ছোট করে দিই। সব ফুচকাগুলো ছোট দিয়েছি। যত- না অর্ধেক হাইট হবে। হ্যাঁ। 5 বাবা এখন অনেক টাইম তো, এই অনেক টাইম এখনো। 6 100 টাকাটা কি তাহলে? 7 কি 30 সেকেন্ডে 7টা হয়ে গেছে, 30 সেকেন্ডে 7টা হয়ে গেছে। এখন 25 সেকেন্ড বাকি। 8
আর 2টো 3টে 4টে এই ভেঙে ফেলেছে, এই ভেঙে ফেলেছে। নয়, পড়ে আছে। 10, আরো বাকি আছে, এখনো বাকি আছে টাইম। 12, এখনো বাকি আছে 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 4 সেকেন্ড বাকি। আলাদাই লেভেলে এসেছে এখন সুদা। আমাদের 10টা কোথায়, তোমার 13টা খেতে হবে। 12টা খেয়েছে, 13টা। যদি 5টার নিচে খাও তাহলে কাঁচা লঙ্কা খেতে হবে। 6টা খেলে পাস তো? হ্যাঁ 6টা খেলে পাস। 6টা কেন? 6টা খেয়ে 13টা টার্গেট করো, 13টা। না না, রেডি নাও, রেডি রেডি। 1 2 এই সব পড়ে গেল ফুচকা। 3 4 টক জল নাও, টক জল নাও। 5 6 আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ অনেক টাইম 7 অনেক টাইম আছে। 8 9 না জল লাগবে না। 10 কত সেকেন্ড বাকি, কত সেকেন্ড বাকি, কত সেকেন্ড বাকি? 21 20 কি 20 সেকেন্ড হয়েছে সবে? 11 10 সেকেন্ড 12 হয়ে যাবে, 15টা হয়ে যাবে, 15টা হয়ে যাবে। 14টা। আজকে আমাদের ফুচকা কম্পিটিশনে ফার্স্ট হয়েছে জামাই আর লাস্ট হয়েছে তো আমাদের যেটা গিফট সেটা কোথায় গেল? এই যে 100 টাকা গিফট, তার সাথে ফুল। এই যে ফুলটা আগে দিই। এই যে মাল্যদান করা হচ্ছে আমাদের ফার্স্ট বিজেতা আছে। আর তার সাথে সাথে এই ফুলটাও দেওয়া হচ্ছে। নাও এই ফুলটা ধরো। থ্যাংক ইউ। তার সাথে তোমার 100 টাকা পুরস্কার। হাততালি। আর যে লাস্ট হয়েছে তার জন্য এই যে মানে যে কাঁচা লঙ্কা পানি এটা খেতে হবে এখন। নাও। খান। হ্যাঁ। আর নিলে হবে না, খেতে হবে তো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা। সবাই টাটা করে দাও, সবার দিকে ঘোরাই দাও। বন্ধ করে দিয়েছি। না বন্ধ হয়নি।